আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? সো আমি আজকে কিছু কালারফুল টয় কালেক্ট করব। টয় কালেক্ট করার জন্য আমার একটি বাস্কেট প্রয়োজন। তো দেয়ার ইজ মাই কালেক্টিং বাস্কেট। তো চলো আর দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ আজকে আমাদের ওয়েদারটি খুবই সুন্দর গাইস। তো গাইস চলো আমরা আমাদের ফার্স্ট ভিউজটি খুঁজে দেখি। সো গাইস আমরা আমাদের ফার্স্ট ভিউজটি পেয়ে গেছি। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ একটি রাইডার 7 নাম্বার একটি রাইডার, সুন্দর। ঠিক আমরা কালেকশন বাস্কেটে রেখে নেক্সট ভিউজটি আমরা খুলে দেখি। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আমরা আমাদের নেক্সট ভিউজটি পেয়ে গেছি। সো এটি হলো একটি স্পাইডারম্যান কার, রেড কালারের 4 হুইলার, খুবই সুন্দর একটি স্পাইডারম্যান কার। এটি রেড, ব্লু অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনের একটি স্পাইডারম্যান কার। কালেকশন বাস্কেটে রেখে আমাদের নেক্সট ভিউজটি আমরা খুঁজে দেখি। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ একটি হোম ফ্রেম আমাদের সামনে রয়েছে। এটি ব্লু এটি ইয়েলো অ্যান্ড হোয়াইট কালার। বন্ধুরা আমার একটু কালারে মিক্সিং হয়ে যাচ্ছে। তো গাইস এটি দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি গর্জিয়াস হোম ফ্রেম। ওয়াও গাইস, সো গাইস দেখতে পাচ্ছ তিনটি মোটর বাইক। চলো গাইস আমরা আমাদের নেক্সট ভিডিওটি আমরা খুঁজে দেখি। ওয়াও গাইস, দেয়ার ইজ 2 ভেহিকলস। একটি হলো খুবই সুন্দর প্রাইভেট কার, পিঙ্ক কালারের 4 হুইলারের, আর একটি হলো একটি সুপার রেসিং কার। দেখতে পাচ্ছ গর্জিয়াস একটি সুপার রেসিং কার 4 হুইলারের। আজকে আমাদের ভিডিও পর্যন্ত ছিল। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো খোদা হাফেজ গাইস।